নাক ডাকা রুব্রিকটি কোথায় খুঁজে পাব? নাক ডাকা কথাটি শুনলেই মনে হতে পারে যেহেতু নাক সংক্রান্ত বিষয় তাই এটি নোজ অধ্যায়ে খুঁজি, কিন্তু না, সেখানে সেটি খুঁজে পাবেন না, কারণ এটি একটি ব্যতিক্রম রুব্রিক। এটি পাবেন শ্বাস প্রশ্বাসের মধ্যে, কারণ শ্বাস প্রশ্বাসের গোলযোগের ফলেই ঘুমের মধ্যে নাকে শব্দ হয়। তাই এটি খুঁজব আমরা রেসপিরেশন অধ্যায়ে, রেসপিরেশন অধ্যায়ের স্নোরিং রুব্রিকে, স্নোরিং রুব্রিকে এর পৃষ্ঠা নাম্বার 775। ধন্যবাদ।